নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব দেখো আবার দুবার টেবিল তোলা হয়ে গেল, আবার বৃষ্টি এলো। যোগ সাধনা মুক্তি আজ আপনাদের কাছে নতুনভাবে নতুন রূপে এলো। 3টে করে ভিডিও থাকবে প্রতিদিন, সকাল 9টা, দুপুর 2টো, সন্ধে 7টা। বিভিন্ন রোগের ওপরে যোগাসন, প্রাণায়াম, ব্যায়াম, ঘরোয়া টোটকা ওষুধ, আকুপ্রেশার, মুদ্রা, বিভিন্ন রোগের ওপরে আমার দর্শক বন্ধুদের কথা আমি চিন্তা করে, যে রোগ এখন প্রচুর, ঘরে ঘরে রোগ, এই রোগ থেকে আমার বন্ধুরা কিভাবে ভালো থাকবে, তাহলে আজ থেকে যোগ সাধনা ও মুক্তি 3টে করে ভিডিও বিভিন্ন রোগের ওপরে থাকবে। মনে আছে তো আপনাদের সময়টা? সকাল 9টা, দুপুর 2টো, সন্ধে 7টার সময় প্রতিদিন। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিও সর্দি কাশি, বুঝতেই পারছেন, শীত যখন আসে আর শীত যখন চলে যায়, এই মাঝখানটায় কিন্তু আমরা প্রত্যেকে ভালো থাকি। যথারীতি ঘরে ঘরে সর্দি কাশি শুরু হয়ে গেছে। আজকের ভিডিও সর্দি কাশি। আপনারা এখন মোটামুটি সবাই চেনেন গিলোই, তুলসী পাতা, কাঁচা হলুদ, গোলমরিচ মোটামুটি প্রতিটি ঘরেই থাকে। আমরা তো সংসার করি, এটা তো আমাদের রান্নাঘরের মধ্যে সব কিছু থাকবে। লবঙ্গ নেবেন। রাত্রিবেলায় শোয়ার আগে এই এক বিদ্যা গিলোই, এটা আমি আজকে আমার বাড়িতে গাছ আছে, আপনাদের আগেও দেখিয়েছি, এতটুকু গিলোই কেটে নেবেন, নিয়ে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে থেতো করে 1 গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবেন। পরের দিন সকালবেলায় গ্যাসটা ধরাবেন, একটা প্যান বসাবেন, বুঝতেই পাচ্ছেন সসপ্যান বলছি আপনাদের, সসপ্যান দেবেন, দিয়ে গিলোই সমেত ওই জলটা দেবেন সসপ্যানের মধ্যে। তার মধ্যে 8-10টা গোলমরিচ থেতো করবেন। ঠিক এতটুকুন কাঁচা হলুদ নেবেন, কাঁচা হলুদ থেতো করবেন। 1 মুঠো তুলসী পাতা জলের মধ্যে দেবেন, আদা থেতো করবেন, তেজপাতা দেবেন, লবঙ্গ দেবেন, ছোট এলাচ দেবেন। যদি আপনার ঘরে এত জিনিস না থাকে, কিছু দরকার নেই, শুধু আপনি তুলসী পাতা সব ঘরে আছে, গোলমরিচ, আদা, হলুদ থেতো করে গিলোয়ের সাথে টকবক করে ফোটান। যখন 1 গ্লাস জলটা হাফ গ্লাস দাঁড়াবে, তখন ভালো করে ছেঁকে নিয়ে সেই জলটাকে চা যেরকম খায়, ঠিক চায়ের মতন করে সিপ সিপ করে খান। আপনাদের যত বড় সর্দি কাশি হোক, কমবেই কমবে। আপনারা নিশ্চয় পাচনের কথা শুনেছেন না, যে বাসক পাতা, তুলসী পাতা, আদা, হলুদ, গোলমরিচ, ভালো করে তেজপাতা থেতো করে গ্যাসের মধ্যে ফুটিয়ে নিয়ে আমরা সেই যে খেয়েছি পাচন। এখন আপনার সেই বাসক পাতাটা এখন আর পাওয়া যায় না, এখন গিলোই আপনি বাজারেও কিনতে পাবেন কিন্তু এইগুলো। তাহলে বন্ধুরা, আপনাদের কি বললাম, আজকে ভীষণভাবে সর্দি কাশি, কাশতে কাশতে দম ফাটছে, কি করবেন? থেতো করবেন রাত্রিবেলায় 1 গ্লাস জলের মধ্যে, পরের দিন সকালবেলায় গ্যাস ধরাবেন, ফ্রাই প্যান দেবেন, তার মধ্যে জল দেবেন, আদা, হলুদ, গোলমরিচ, তুলসী পাতা ভালো করে থেতো করে ফোটান। 1 গ্লাস জলকে হাফ গ্লাস করুন, চায়ের মতন করে সিপ সিপ করে খান। প্রতিদিন খাবেন, দিনে 2বার করে খাবেন, এটা ভীষণ ভীষণ উপকার পাবেন। পরের দেখুন, আজকে ঘরোয়া উপাচার কিসের ওপরে? সর্দি কাশির ওপর। আপনার খুব কাশি, খুব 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 করে কাশছেন, শীতকাল মানে বুঝতেই পারছেন, শীত পড়ছে, খুকখুকে কাশি তো থাকবে, আবার চলে যাবে যখন, তখনও খুকখুকে কাশি থাকবে। এই খুকখুকে কাশি থেকে আপনারা কিভাবে উপকার পাবেন দেখে নিন। তালমিছরি, যষ্টি মধু বা মুলেঠি, গোলমরিচ একটা কোটোর মধ্যে রাখবে। যখনই আপনার কাশি উঠবে, আপনি 2টো গোলমরিচ, একটু তালমিছরি আর মুলেঠি মুখে দিয়ে চুষবেন, উপকার পাবেন। খুকখুকে কাশির জন্য অভ্যর্থ ওষুধ। আমরা ফিটকিরি, বন্ধুরা তোমরা মনে হয় ফিটকিরি সবাই চেনো। তোমার যদি খুব খুব কাশি
কাশি হয়, দম ফাটা কাশি, বুক ভর্তি কফ, কফ উঠছে না, কি করবে? চালের দানার মতন একটুখানি ফিটকিরি নেবে, গরম জলের মধ্যে ফিটকিরি দিয়ে গার্গেল করো, ভীষণ উপকার পাবে। আর একটা ঘরোয়া ওষুধ ভালো করে দেখে নাও। ভেপার তোমরা প্রত্যেকেই জানো, যখন ভেপার নেবে, ভেপার নেওয়ার আধ ঘন্টা আগে জল খাবে না, আধ ঘন্টার পরে জল খাবে না, খাবে তার আগে। যত আগে জল খেতে পারবে, এই ভেপার নেওয়ার পর যদি জল খাও তোমার ক্ষতি হবে, জলটা যত দেরি করে খেতে পারবে তত উপকার পাবে। একটা হাঁড়ির মধ্যে জল নেবে, দরজা জানলা বন্ধ করবে, করে হাঁড়িটাকে ভালো করে গামছা অথবা টাওয়াল দিয়ে ঢাকবে, ঠিক মুখ বন্ধ করবে, করে নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেবে, মুখ বন্ধ চোখ বন্ধ, শুধু নাক। আর যদি পারো মুখটাকে নাবিয়ে দিয়ে কিন্তু চোখটাকে বন্ধ রেখো। আবার তোমাদের আর একটা ঘরোয়া দেখাচ্ছি, দেখো চবন ব্রাশ। আমরা প্রত্যেকেই জানি, একে সবাই চিনি, এর সাথে আমাদের প্রত্যেকেরই পরিচয় আছে। চবন ব্রাশ সকালবেলায় যখন টিফিন খাবে, 1 গ্লাস দুধ অথবা 1 গ্লাস গরম জল নেবে, 1 চামচে চবন ব্রাশ খাবে টিফিনের পরে, 1 গ্লাস দুধ অথবা 1 গ্লাস গরম জল খাবে। ঠিক রাত্রিবেলা যখন শুতে যাবে, রাত্রিবেলা খাওয়ার 15 থেকে 20 মিনিট পরে 1 গ্লাস গরম জল, 1 গ্লাস দুধ, 1 চামচে চবন ব্রাশ খাবে, তারপরে দুধ অথবা গরম জল খাবে। যেটা তোমার বাড়িতে থাকে তুমি সেটাই খাবে। রাত্রিবেলা শোয়ার আগে তেল মালিশ করবে, অবশ্যই রাত্রে শোয়ার আগে তেল মালিশ করে শোবে। আর সকালবেলায় যখন স্নানে যাবে, নাভিতে তেল দেবে আর দুটো নাকে তেল দেবে, দিয়ে ভালো করে টানবে। তাই বন্ধুরা, সকালবেলায় যখন স্নানে যাবে, নাভিতে তেল দেবে, নাকে তেল দেবে, সর্দি কাশির জন্য উপকার পাবে। গিলই, তুমি ধরো পাচনটা করতে পারলে না, তুমি গিলই বটি, এই গিলই বাত, পিত্ত, কফ 3টে দোষকে নষ্ট করে গিলই। তাহলে প্রতিদিন গিলই খাবে, গিলইয়ের এতটুকু ক্ষতি নেই। আর যদি পারো, তোমাদের দেখিয়ে দিলাম পাচন। আর একটা ঘরোয়া ওষুধ, কতগুলো তোমাদের আজকে সর্দি কাশির জন্য দেখাচ্ছি। দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে, এটা মা ঠাকুমার আমলের ওষুধ, মা ঠাকুমার আমলের ওষুধ, এটা সনাতন ওষুধ। সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ঠিক 8-10টা তুলসী পাতা নেবে। তুলসী পাতা কিন্তু চিবিয়ে খাবে না, তুলসী পাতা যদি দীর্ঘদিন ধরে চিবিয়ে খাও, দাঁতের ক্ষতি হবে, তোমার দাঁতটা নষ্ট হয়ে যাবে। 8-10টা তুলসী পাতা ভালো করে ধুয়ে নেবে, নিয়ে রস করবে, তার মধ্যে 1 চামচে মধু দেবে। তুলসী পাতা আর মধু বহু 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 পুরনো ওষুধ, মুনি ঋষিদের আমলের ওষুধ, মা ঠাকুমার আমলের ওষুধ, সনাতন ধর্মের ওষুধ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা সর্দি কাশি নিয়ে তোমাদের জানিয়ে দিয়েছি। যোগ সাধনা ও মুক্তি নতুন নতুন রূপে, নতুন সাজে আজকে থেকে তোমরা দেখতে পাবে। 3টে ভিডিও দেখবে, সকাল 9টা, দুপুর 2টো, রাত্রি 7টা। দেখতে কিন্তু একদম ভুলবে না। কি কি থাকবে? যোগাসন, প্রাণায়াম, রোগের ওপর ব্যায়াম, ঘরোয়া উপাচার, ঘরোয়া টোটকা ওষুধ, আকুপ্রেশার এবং মুদ্রা। ভিডিও তুমি ভালো করে দেখবে, ভিডিও দেখার পরে ভিডিওকে শেয়ার করো। তুমি যেমন সর্দি কাশি হাঁপানির জন্য উপকার পাবে, আর একজনাও যেন উপকার পায়। তাহলে বন্ধুরা, সকাল 9টা, দুপুর 2টো, সন্ধ্যে 7টার কথা কিন্তু একদম ভুলবে না। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী আবার আমাদের 2টোর সময় আমি আবার আসছি তোমাদের কাছে। যোগ সাধনা মুক্তি, যোগ সাধনা মুক্তি আজকে থেকে নতুন লঞ্চ, নতুনভাবে, নতুন সাজে, নতুন রূপে তোমাদের কাছে এলো। নমস্কার।